Please subscribe my YouTube channel, press the bell icon or never miss update. হ্যালো ফ্রেন্ড, আমি শাহরুখ বিশ্বাস। আপনারা দেখছেন বেঙ্গল টেক নিউজ। বাঙালি হয়ে বাংলায় দেখুন। আমরা যে টেক নিউজটি বেরিয়ে আসছে সেটি হলো ফায়ারওয়ার্ক বলে একটি ভিডিও প্ল্যাটফর্ম সফটওয়্যার। এটি টিকটকের মতোই ছোট ছোট ভিডিও আপলোড এবং শেয়ার করা যাবে এই অ্যাপের মাধ্যমে। দেখার বিষয়, টিকটকের মতো এই অ্যাপটিও কি ফেমাস হতে পারবে। 2 নম্বর যেই টেক নিউজটি বেরিয়ে আসছে সেটি হলো জোম্যাটো ডেলিভারি বয় যারা কাজ করে তাদের ফোনে আরোগ্য সেতু বলে একটি অ্যাপ থাকা অনিবার্য করে দিয়েছে। কারণ এই অ্যাপের মাধ্যমে তারা জানতে পারবে তাদের আশেপাশে এরিয়ার মধ্যে করোনা আক্রান্ত ব্যক্তি আছে কিনা। এরপরের আপডেটটি বেরিয়ে আসছে রেডমি 10 ইউথ। এই মোবাইলের ক্যামেরা স্যাম্পেল বেরিয়ে আসলো। এই মোবাইলে থাকবে 4টে ক্যামেরা এবং এই মোবাইলে থাকবে দুর্দান্ত জুম করার একটি দারুণ ফিচার। 4 নম্বর যেই আপডেটটি বেরিয়ে আসছে সেটি হলো হোয়াটসঅ্যাপ। এক ব্যক্তি আগে একসাথে 3 জনের সঙ্গে ভিডিও কল করতে পারত একসঙ্গে, কিন্তু বর্তমানে একটি নতুন আপডেটের ফলে হোয়াটসঅ্যাপে এক ব্যক্তি একসঙ্গে 7 জনের সঙ্গে ভিডিও কল করতে পারবে। পরের আপডেটটি বেরিয়ে আসছে জুম, একটি ভিডিও কল সফটওয়্যার যেখানে বর্তমানে 300 মিলিয়ন ইউজার আছে। এরপরে আপডেটটি বেরিয়ে আসছে রিয়েলমি x50m। এই মোবাইলটি 5G ভার্সন। এই মোবাইলটি চায়নাতে লঞ্চ করে দিয়েছে। এই মোবাইলে থাকছে স্ন্যাপড্রাগন 765 প্রসেসর। এই মোবাইলটি থাকছে 4টে ক্যামেরা এবং 120 হার্ট ডিসপ্লে এবং ডুয়েল পাঞ্চল ক্যামেরা থাকছে। এরপর আপডেটটি বেরিয়ে আসছে কল অফ ডিউটি মোবাইলে একটি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হবে। সেখানে প্রথম প্রাইজ থাকছে $1 মিলিয়ন। যারা গেম খেলতে ইচ্ছুক তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারে। পরের আপডেটটি বেরিয়ে আসছে 5000 কর্মী যাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড লিক হয়ে গেছে ইন্টারনেটে, তারা ছিল WHO এর কর্মী। এর থেকে বোঝা যায় ইন্টারনেট এখনো সিকিউর হতে পারেনি। এরপরের যে টেক নিউজটি বেরিয়ে আসছে সেটি হলো একটি রিস্ট ওয়াচ যেটি গভর্নমেন্ট লঞ্চ করার পরিকল্পনা করছে। এই ওয়াচের মাধ্যমে তারা জানতে পারবে তাদের লোকেশন কি, তারা ঘর থেকে বাইরে বেরিয়েছে কি না এবং তাদের শরীরের তাপমাত্রা বেড়ে গেছে কি কমে গেছে, তারা এই ঘড়ির মাধ্যমে জানতে পারবে। এরপরে আপডেটটি বেরিয়ে আসছে রিয়েলমি বাডস ওয়্যারলেস প্রো এর নতুন একটি ভার্সন আসছে। আগের থেকে ভালো হওয়ার সম্ভাবনা আছে। এটি একটি ওয়্যারলেস হেডফোন। এরপরের আপডেটটি বেরিয়ে আসছে রেডমি 10X। এই মোবাইলে থাকছে মিডিয়াটেক G85 প্রসেসর এবং এই মোবাইলটি রেডমি নোট 9 এর মতোই দেখতে অনেকটা।